সাধারণত সকল ইউটিউবারই আমরা এইগুলো ফানি ইমেজগুলো ব্যবহার করে থাকি, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি আমরা যারা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি কাজ করি এবং ফানি ক্যাটাগরি যারা কাজ করি এবং যারা রোস্টিং ভিডিও কাজ করি। তা এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এইগুলো কোথায় পাবো এবং এইগুলো কিভাবে কাজ করব? এইগুলো কি আমরা ইউটিউব থেকে বা যেখান থেকে ডাউনলোড দিলে কি আমাদের কপিরাইট আসবে কি আসবে না? আজকে সম্পূর্ণ কিছু আজকে খোলাসা ভাবে আপনাদের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। সর্বদা আপনাদের জানিয়ে দেবো এই জিনিসটা কোথায় পাবো, তাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না। যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না এটা আপনি কোথায় পাবেন। তা সর্বদা আমরা চলে যাব কি ইউটিউবে। আমরা সর্বপ্রথম চলে যাব ইউটিউবে। ইউটিউবে প্রবেশ করলাম। ইউটিউবে প্রবেশ করার পরে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমি লিখবো কি কপিরাইট ফ্রি ফানি ইন্ট্রো। কপিরাইট ফ্রি ফানি ইন্ট্রো লিখে সার্চ করলাম। এ দেখেন চলে আসে কপিরাইট ফ্রি ফানি ইন্ট্রো। এ দেখেন আপনাদের একটু দেখে দিচ্ছি, অল্প একটু দেখে দিচ্ছি আমি আপনাদের। অর্ডার করুন এখনই। ঠান্ডা এইরকম এইরকম আপনি অনেক ফানি ইন্ট্রো পাবেন। এ দেখেন ফানি ইন্ট্রো, দেখছেন কত ফানি ইন্ট্রো। আপনি এই ফানি ইন্ট্রোগুলো ব্যবহার করতে পারেন আপনার কি প্রত্যেকটা ভিডিওতে। এরকম ফানি ইন্ট্রোগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি আরও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি এইগুলো এইগুলো কিভাবে ডাউনলোড দেবেন। আচ্ছা ফানি ইন্ট্রোগুলো দেখাচ্ছি। এ দেখেন এখানে কত ফানি ইন্ট্রো রয়েছে। এ দেখেন ফানি ইন্ট্রো। এবারে এই দেখেন সব ফানি ইন্ট্রো। আমরা এইগুলো সাধারণত এইগুলো আপনার দেখাই ভালো, এইগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি। দেখেন এইগুলো আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা এইগুলো আপনি কি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আচ্ছা এইগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এইগুলো কিভাবে ডাউনলোড দেবেন। ডাউনলোডের কোনো একটা ব্যাপার স্যাপার আছে, কারণ উল্টো পাল্টা করে ডাউনলোড দিলে কিন্তু আপনাদের ডাউনলোড হয় না। তার জন্য আপনাকে কি করা লাগবে, প্রথমে মনে করেন যে এই যে ডাউনলোড দেবেন। এই যে ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, যে এখানে দেখেন কি এই ভিডিওটা আপনি শো করছেন, এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে যাবেন। কপি লিঙ্কে যাওয়ার পরে আপনি কিন্তু বিটম্যাট ডাউনলোড দিয়ে রাখবেন। কি বিটম্যাট, এই বিটম্যাট আপনি ডাউনলোড দেওয়ার পর দেখেন বিটম্যাট ডাউনলোড দিয়ে দিচ্ছি। এখানে কপি লিঙ্ক করছেন, এখানে ডাউনলোডে দিয়ে দেবো। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি এইগুলো অডিও ডাউনলোড দেবেন। আপনি যদি অডিও ডাউনলোড দেন তাহলে এই যে 48K এটাই ডাউনলোড দিতে হবে। আর আপনি যদি ভিডিওতে ডাউনলোড দেন তাহলে যে 360p এইটাই ডাউনলোড দেওয়া লাগবে। তাছাড়া আপনি বাকি যে এইগুলো যদি ডাউনলোড দেন আপনার ফোন অনুযায়ী আপনার সাপোর্ট করবে না। আপনার ফোন যদি ভালো ফোন হয় তাহলে পরে আপনার ফোনে সাপোর্ট করবে, আর আপনার ফোন যদি নর্মাল ফোন হয় তাহলে এইগুলো আপনার ফোনে সাপোর্ট করবে না। আর আপনার যদি পিসি হয় বা কম্পিউটার হয় তাহলে যে কোনো অবস্থায় আপনার এগুলো সাপোর্ট করে দেবে। আপনি কী করবেন, এখানে ডান দিয়ে দেবেন। ডান দেওয়ার পরে এখানে ডান লেখা আছে, এইটাও ডান দিয়ে দেবেন। তাহলে হচ্ছে কি আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখেন ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। আচ্ছা তার জন্য আমরা কি করবো, তার জন্য আমরা চলে যাবো গ্যালারিতে। যাওয়ার পরে দেখেন আমি ডাউনলোড দিচ্ছি। দেখেন আপনি করতে পারেন কি এই জায়গাতে আপনি ইউটিউবেতে আসবেন, ইউটিউবেতে আছে এইরকম অনেক পাবেন। আপনি অনেক ফানি মিউজিক পাবেন, মানে পাবেন ইন্ট্রো পাবেন। এই ইন্ট্রোগুলো আপনি ডাউনলোড দেবেন। এই যে ইন্ট্রোগুলো এরকম অনেক ইন্ট্রো আছে। হ্যাঁ এই যে এখানে দেখেন হাসির রহস্যর জন্য যারা ফানি ভিডিও করে থাকি
এই যে এই ইন্ট্রোগুলো ডাউনলোড এখান থেকে ডাউনলোড দেবেন। এগুলো ডাউনলোড কেটে কেটে আপনার খণ্ড খণ্ড যেটা যেটা প্রয়োজন আপনার, এই ব্যক্তিটার প্রয়োজন বা এই ব্যক্তি এখানে যাদের প্রয়োজন একটা দুটো এই দশটা আপনি কেটে ছোট ছোট করে নেবেন। এবারে আছে নিচেরটাও আছে, নিচের এইগুলো আপনি কেটে কেটে ছোট করে নিতে পারেন। হ্যাঁ, আপনার যেটা প্রয়োজন, যারা ফানি ভিডিও করে থাকেন এরমভাবে আপনি ফানি সংগুলো ব্যবহার করতে পারবেন। যদি এইগুলো এবারে এডিটিং করবেন, ভালোভাবে এডিটিং করবেন, করে আপনার কোনো কপিরাইট আসবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।